রাজধানী ঢাকার মতো বড় শহরগুলোতে যে পরিমাণ বহুতল ভবন গড়ে উঠেছে, তাতে ভূমিকম্পে এসব ভবন ধসে পড়ে শহরের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়বে, যার কারণে ব্যাহত হবে উদ্ধার কাজ। যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প হওয়ার আশঙ্কা থাকলেও বাংলাদেশ ভূমিকম্প মোকাবেলায় তেমন কোনো প্রস্তুতি নেই বললেই চলে। বিশেষজ্ঞরা বলেছেন, তুরস্কের মতো বড় ভূমিকম্প হলে বাংলাদেশে উদ্ধার কাজ পরিচালনা করাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জেম টিভি বাংলার নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। রাজধানী ঢাকার মতো বড় শহরগুলোতে যে পরিমাণ বহুতল ভবন গড়ে উঠেছে, তাতে ভূমিকম্পে এইসব ভবন ধসে পড়ে শহরের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়বে, যার কারণে ব্যাহত হবে উদ্ধার কাজ। সরকার বলেছেন, ভূমিকম্প মোকাবেলার জন্য চীনের সহায়তায় ইমার্জেন্সি অপারেশন সেন্টার প্রতিষ্ঠা করার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু তার কাজ চলছে এখনও ধীর গতিতে। এই সেন্টারের মাধ্যমে সরকার পাশাপাশি সংশ্লিষ্ট অন্যান্য বেসরকারি সংস্থার সমন্বয়ে দুর্যোগের আগে ও পরে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হয়। এছাড়াও অন্য কোনো দেশ থেকে উদ্ধার সহায়তা পাওয়ার ক্ষেত্রে এই ধরনের ইমার্জেন্সি অপারেশন সেন্টারের প্রয়োজন হয়। বিশেষজ্ঞরা বলেছেন, তুরস্ক সহ অন্যান্য দেশের ভূমিকম্পের পর তাদের থেকে শিক্ষা নেওয়া অবিলম্বে বাংলাদেশের উচিত, কারণ ভূমিকম্প বড় ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। ভূতত্ত্ববিদদের মতে, সাধারণত প্রতি 100 বছর পর পর এই ধরনের বড় ভূমিকম্প হয়ে থাকে। বাংলাদেশে সর্বশেষ 1822 সালে এবং 1918 সালে মধুপুর ফল্টে বড় ধরনের ভূমিকম্প হয়েছিল। সেই হিসাবে আরেকটি বড় ভূমিকম্পের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ। ভূতত্ত্ববিদরা বলেছেন, ভূমিকম্পের জন্য দায়ী বেশ কয়েকটি প্লেট ও সাবপ্লেট। বাংলাদেশের অবস্থান এই প্লেটগুলোর উপর হওয়ার কারণে যে কোনো মুহূর্তে বাংলাদেশে ভূমিকম্প আঘাত হানতে পারে। ভূতত্ত্ববিদরা হুঁশিয়ারি করছেন যে এইসব ভূমিকম্প 7 বা 8 মাত্রার বা তারও বেশি হতে পারে। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।